মেট্রো রেল রাজধানীবাসীর কাছে এখন আর কোনো স্বপ্ন নয়, বাস্তব। তার কারণ এরই মধ্যে দেশের মানুষ মেট্রো রেলের ট্রায়াল রান দেখেছে। চলতি বছরের বিজয় দিবসে এই ট্রেন বাণিজ্যিকভাবে চালু করতে বর্তমানে চলছে সমন্বিত পরীক্ষা। অন্যদিকে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত স্টেশনের সবশেষ কাজগুলো এগিয়ে চলছে দ্রুত গতিতে। এরই মধ্যে এমআরট লাইন 6-এর ভাড়াও ঠিক করেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। চলতি বছরের 16 ডিসেম্বর থেকে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেলে চড়ে নগরবাসী যাতায়াত করতে পারবেন। তাহলে মতিঝিল পর্যন্ত কবে যাতায়াত করা যাবে? এই অংশের কাজের অগ্রগতি বা কত দূর? চলুন দর্শক সরেজমিনে ভিডিও চিত্র দেখে আসি। রাজধানীর কমলাপুর নামটি শুনলেই চোখে ভেসে ওঠে রেল স্টেশনের দৃশ্যটি। এই কমলাপুরই হচ্ছে রেল যোগাযোগের একটি হাব, যার ফলে এমআরট লাইন 6-এর সবশেষ স্টেশন হচ্ছে এখানেই। এই অংশের কাজ এখনও দৃশ্যমান হয়নি, তবে মেট্রো রেলের জন্য জায়গা নির্দিষ্ট করে রাখা হয়েছে। অফিস পাড়া হিসেবে পরিচিতি পাওয়া মতিঝিল রাজধানীর সবচেয়ে ব্যস্ততম একটি এলাকা। সেই মতিঝিলের ওপর দিয়ে চলে গেছে এমআরট লাইন 6। শাপলা চত্বরের একটু আগে নির্মিত হয়েছে এই অংশের মেট্রো স্টেশন। এই স্টেশনটি হচ্ছে আইকনিক স্টেশন। এরই মধ্যে এই স্টেশনটির ছাদ নির্মাণের কাজ এগিয়ে চলছে। একই সাথে এই অংশ রেল লাইন বসে গেছে, তবে এই অংশ থেকে কমলাপুরের দিকে যাওয়া মেট্রো লাইনের কাজ এখনও শুরু হয়নি। মেট্রো রেলের এই অংশ চালু হলে এই পথ দিয়ে যাতায়াতকারীরা স্বস্তি নিয়ে যানজটবিহীনভাবে চলাচল করতে পারবেন। ঢাকার সর্বোচ্চ ভবন সিটি সেন্টারের পাশ দিয়ে উত্তরার দিকে এগিয়ে গেছে এই মেট্রো রেল লাইনটি। বায়তুল মোকাররম মসজিদের পাশ দিয়ে চলে গেছে এই মেট্রো রেলের এই রুটটি। এই অংশেও রেল লাইন বসেছে। এই পথে সড়কের নিচের একটি অংশে ব্যারিয়ার তুলে দেওয়া হয়েছে, ফলে সড়ক খানিকটা প্রশস্ত হয়েছে। তবে সড়কের সৌন্দর্য বর্ধনের জন্য গাছ লাগানোর কাজ এখনও শুরু হয়নি। বায়তুল মোকাররম মসজিদ পার হয়ে সচিবালয়ের দিকে যেতে চোখে পড়বে রাস্তার মাঝ বরাবর মেট্রো রেলের ব্যারিয়ার দেওয়া রয়েছে। এখনও এই অংশের ব্যারিয়ার তোলা হয়নি, তবে এই পথের ব্যারিয়ার থেকে শুরু করে মেট্রো রেলের পিলারে পোস্টারে ছেয়ে গেছে। হাইকোর্টের পাশ দিয়ে মেট্রো রেল চলে গেছে দোয়েল চত্বরের দিকে। এই অংশের কার্জন হলের সামনের নিচের অংশের ব্যারিয়ার তুলে দেওয়া হয়েছে, আর উপরে চলছে মেট্রো রেলের আনুষঙ্গিক কাজ। এ বিষয়ে ডিএমটিসিএল কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথম ফেজ আগারগাঁও পর্যন্ত যখন প্রায় 70 থেকে 75% কাজ হয়েছিল, তখন দ্বিতীয় ফেজ অর্থাৎ মতিঝিল পর্যন্ত কাজ শুরু হয়েছিল। বর্তমানে এই অংশের মতিঝিল পর্যন্ত রেল লাইন বসে গেছে। এই অংশে চলছে ইলেকট্রিক্যাল ও মেকানিক্যালের কাজ, আর এই ফেজকে তৃতীয় ফেজ বলা হচ্ছে। এই অংশ বৈদ্যুতিক কেবল টানার কাজ এগিয়েছে। প্রথম অংশে প্রায় 93% কাজ শেষ হয়েছে, দ্বিতীয় অংশের 82% এবং ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল প্রায় 85% মতো কাজ শেষ হয়েছে বলে জানিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। তারা বলছেন, মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের কাজের সার্বিক অগ্রগতি 82% মতো। দোয়েল চত্বর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর দিয়ে চলে গেছে মেট্রো রেল লাইনটি। বিশ্ববিদ্যালয়ের একমাত্র স্টেশনটি হচ্ছে টিএসসিতে। রাজু ভাস্কর্য থেকে দোয়েল চত্বরের দিকে এগোতেই এমআরট স্টেশনটি চোখে পড়বে। এরই মধ্যে এই স্টেশনটির উপরের ছাদ নির্মাণের কাজ শেষ হয়েছে। এই স্টেশনের ওয়ালে এখনও কাঁচ লাগানোর কাজ শুরু হয়নি। ভেতরে চলছে টাইলস বসানো সহ আনুষঙ্গিক কাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশ দিয়ে চলে গেছে মেট্রো রেল লাইনটি। এই পথে যেতে যেতে যাত্রীরা গাছগাছালিতে ঠাসা সরোয়ার্দী উদ্যান দেখতে পাবেন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, কেন্দ্রীয় গ্রন্থাগার, জাতীয় জাদুঘর চোখে পড়বে। এই পথের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে শাহবাগ চত্বর। এই শাহবাগই রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়, আরেক অংশে বারডেম হাসপাতাল। ফলে শাহবাগ বেশ গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম একটি এলাকা। এই শাহবাগে রাখা হয়েছে মেট্রো রেলের একটি স্টেশন। এই স্টেশনের উপরের কাজ শেষ হয়েছে, অর্থাৎ
ছাদ নির্মাণের কাজ শেষ করেছে নির্মাণ সংশ্লিষ্টরা। শাহবাগ স্টেশনের অংশ নিচের ব্যারিয়ার না উঠলেও স্টেশনের নিচ দিয়ে যানবাহন চলাচল করছে, তবে এই স্টেশনের সিঁড়ি তৈরি এখন শুরু হয়নি। শাহবাগের এই স্টেশন থেকে একটু সামনের দিকে মুখ তুলে তাকালেই দেখা মিলবে রাজপথের বুক চিরে এঁকেবেঁকে বয়ে গেছে মেট্রো রেল লাইনটি। এই পথ ধরে পরিবাগ বাংলা মোটরের দিকে আগাতে চোখে পড়বে সড়কের মাঝখানের ব্যারিয়ার তুলে দেওয়া হয়েছে, যার ফলে প্রশস্ত রাস্তার দৃশ্য একটু হলেও দৃষ্টিনন্দন হয়েছে। সড়কের সৌন্দর্য বর্ধনের কাজ শুরু হলে বদলে যাবে রাজধানীর এই সড়ক পথটি। রাজধানীর গুরুত্বপূর্ণ একটি এলাকা হলো কারওয়ান বাজার। গুরুত্বের কথা বিবেচনা করে ঢাকার সবচেয়ে বড় পাইকারি বাজারের সামনেই রাখা হয়েছে মেট্রো রেলের স্টেশনটি। কারওয়ান বাজার গোল চত্বর অর্থাৎ সার্ক ফোয়ারার পাশেই এই স্টেশনটি নির্মিত হচ্ছে। এরই মধ্যে এই স্টেশনের প্ল্যাটফর্ম নির্মাণ কাজ শেষ পর্যায়ে রয়েছে। স্টেশনে স্টিল স্ট্রাকচারের কাজ এগিয়ে চলছে। এই স্টেশনের উপরের ছাদ এখনও বসেনি। কারওয়ান বাজার থেকে ফার্মগেটের দিকে তাকাতে দেখা মিলবে পুরো সড়কের উপরে মেট্রো রেল লাইন বসে গেছে। বিদ্যুতের তার টানা সহ প্রায় সব কাজ শেষ পর্যায়ে রয়েছে। তবে এই মেট্রো রেলকে ঘিরে নতুন এক ফার্মগেটের দেখা মিলবে নগরবাসীর কাছে। সাথে যুক্ত হয়েছে ঢাকার প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ফার্মগেট খামারবাড়ির সামনে যে স্টেশনটি নির্মিত হচ্ছে সেটি এরই মধ্যে দৃশ্যমান হয়েছে। বসতে শুরু করেছে, স্টিলের ছাদ দেওয়ার কাজ এগিয়ে চলছে। এই স্টেশনটির পর্যাপ্ত জায়গা থাকার কারণে এই স্টেশনে প্লাজা নির্মিত হবে। এই স্টেশনে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। যাত্রীরা নির্দিষ্ট হারে পার্কিং ফি দিয়ে গাড়ি পার্ক করতে পারবেন। সেই সাথে স্টেশনে নাস্তা পানির জন্য স্টেশনে থাকবে দোকানপাটও। ফার্মগেটের আনোয়ারা পার্কে বর্তমানে মেট্রো রেল প্রকল্পের কিছু অফিস ও স্থাপনা রয়েছে, যার কাজ এরই মধ্যে শুরু হয়েছে। ফার্মগেট থেকে জাতীয় সংসদের পাশ দিয়ে মেট্রো রেল চলে গেছে বিজয় সরণির দিকে। এই পথে পড়েছে খামারবাড়ি মোড়। এই অংশের নিচের কাজ শেষ হওয়ার কারণে সড়কের নিচের অংশের ব্যারিয়ার তুলে দেওয়া হয়েছে, ফলে সহজেই যান চলাচল করতে পারছে। বিজয় সরণি সিগন্যাল পার হলেই আইকনিক স্টেশনটি নির্মাণ করা হচ্ছে। ইতিমধ্যে স্টিলের ছাদ দেওয়ার কাজ শুরু না হলেও সম্পূর্ণ ফ্রেম দেওয়ার কাজ শেষ হয়েছে। ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে, বর্তমানে আগারগাঁও থেকে মতিঝিল অংশের রেল লাইন বসানোর কাজ শেষ হয়েছে। একই সাথে স্টেশনের উপরে যে স্ট্রাকচার হবে সেটার কাজও এগিয়ে চলছে। তারা আশার কথা শুনিয়ে বলছেন, প্রকল্প সময়ের আগেই এই কাজ শেষ করতে চায় কর্তৃপক্ষ। আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত অংশ 2023 সালে উদ্বোধন করার কথা হবে বলেও জানিয়েছে ডিএমটিসিএল। প্রথম দফায় উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 20.10 কিলোমিটার মেট্রো রেলের রুট ঠিক করা হয়, কিন্তু পরবর্তীতে 1.16 কিলোমিটার দৈর্ঘ্য বাড়িয়ে তা কমলাপুর পর্যন্ত সম্প্রসারণের সিদ্ধান্ত নেয় সরকার, যার ফলে পুরো প্রকল্প 2024 সালের জুনে শেষ হওয়ার কথা থাকলেও 2025 সালের ডিসেম্বর পর্যন্ত বর্ধিত করার প্রস্তাব দিয়েছে ডিএমটিসিএল। উত্তরা থেকে মতিঝিল হয়ে কমলাপুর পর্যন্ত চলবে মেট্রো রেল। এই পথে থাকছে 17টি স্টেশন। আর প্রথম দফায় চলতি বছর এমআরটি 6-এর আগারগাঁও পর্যন্ত চলাচল করতে এই পথের 9টি স্টেশন প্রস্তুত করা হচ্ছে। চলতি বছরের বিজয় দিবস থেকে মেট্রো রেল যাত্রা করলে কমে যাবে নগরবাসীর দুর্ভোগ, এগিয়ে যাবে দেশের অর্থনীতি। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। তবে যাবার আগে অনুরোধ, দেশের সৌন্দর্য রক্ষায় যত্রতত্র পোস্টারিং থেকে বিরত থাকি। সেই সাথে মেট্রো রেলের পিলার এবং মেট্রো রেলের কোনো স্থাপনায় পোস্টার লাগানো থেকে বিরত থাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।